বন্ধু দেবাশিস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমার স্পিকার চেকার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও হলো দুটো স্পিকার নিয়ে, যেগুলো আমি আনবক্সিং করেই ফেলেছি, কারণ আনবক্সিং করে আমি দেখে নিয়েছি ভেতরে ঠিকঠাক আছে কি না স্পিকার দুটো। কিন্তু স্পিকার দুটো র্যাপিং কি আছে না আছে আপনারা দেখে ভাবুন তাহলে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ি আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তাহলে আজকের ভিডিও হলো সুইটনের 8 ইঞ্চি 80 ওয়াটের স্পিকার নিয়ে। তাহলে এটা সুইটনের 8 ইঞ্চি 80 ওয়াটের স্পিকার দুটো। এই হচ্ছে কেবিনেটটা টেস্টিং হবে, কাস্টমারকে দিয়ে দেবো। আপনাদের কাছে ভিডিওটি আনার জন্য আমি এটা কালকের রাতের বেলা দিয়ে দিতাম, আজকে সকালে আমি ভিডিও করছি। রাতের বেলায় দিয়ে দিতাম, কালকে রাত 8টা 9টার সময় দেওয়ার কথা ছিল, আমি দিইনি। কারণ আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য যে কি রেডি হয়েছে না হয়েছে। তাহলে আজ দুটো স্পিকার 8 ইঞ্চি 80 ওয়াট 8 ওহমসের স্পিকার আছে দুটো সব। তাহলে এই দুটো স্পিকারকে আমি এতে ফিটিং করবো। এই ক্যাবিনেটটাকে ওর হিসাবে ডিজাইন করা আছে। দেখা যাক, এখনও সাউন্ড টেস্ট করিনি, যখন করব আপনারা বুঝতেই পারবেন। সাউন্ড টেস্ট করব, অবশ্য অত হাই অ্যাম্পও নেই আমার কাছে যে পুরোনো অ্যাম্পটাই রয়েছে, যেটাতে আমি সাউন্ড টেস্টিং করে থাকি। প্রচুর পুরোনো অ্যাম্প আর সত্যি কোয়ালিটি। আর এই দুটোকে এর ভিতরে ফিটিং করে নেবো, ক্যাবিনেটের ভিতরে ফিটিং করে নেবো। আর সাউন্ড টেস্টিং তো হবেই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে পুরো দেখুন। আমি কানেকশানের ভিডিওটা আমি দেখাতাম, কিন্তু একলা হাতে এটা সম্ভব নয়, তাই আমি ভিডিওটিকে পুশ করে একটু কানেকশানগুলো করে নেবো। তার আগে দেখিয়ে নিই স্পিকারগুলো কেরাম কি আছে। এই হচ্ছে আমাদের তাহলে প্যাকিংটা দেখতে পেয়েছেন, এটা কার্টুনের বক্স। তার মধ্যে আর কিছু আছে কি? ও আচ্ছা, স্পিকারটা যার উপরে ছিল তার উপরে একটা কার্টুন মতো রয়েছে, এখানে বার করছি না। আর এই হচ্ছে স্পিকার, যেটা প্লাস্টিকে র্যাপ করা রয়েছে, এর মধ্যেও সেম আছে। আমাদেরকে পুরোটাই দেখানো হয়েছিলাম যে প্যাক কেটে। তাহলে এই হচ্ছে দুটো স্পিকার, যেটা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই স্পিকারটার পাওয়ার 8 ওহমস 80 ওয়াট, আর 8 ইঞ্চিতে 1 ইঞ্চি ভয়েস কয়েল, ফ্রিকোয়েন্সি রেসপন্স আপনার 52 হার্জ, আর সেন্সিটিভিটি হচ্ছে 91 ডিবি। ঠিক আছে, তাহলে আমি জানিয়ে দিলাম 91 ডিবি এর সেন্সিটিভিটি, 1 ইঞ্চি ভয়েস কয়েল, আর আপনার 52 হার্জ হচ্ছে এর ফ্রিকোয়েন্সি রেসপন্স। তাহলে আপনার ফ্রিকোয়েন্সি মানে যেখান থেকে ফ্রিকোয়েন্সি রেসপন্স বলতে যেখান থেকে আপনার স্পিকারটা ওয়ার্কিং শুরু করে দেয় সেটা হচ্ছে 52 হার্জ। কিন্তু এর নিচে থেকেও শুরু করে দেবে, কিন্তু ওতে রান করলে আপনাদের স্পিকারটা হয়তো বেশিক্ষণ হবে না। এর এইএস পাওয়ার হচ্ছে 80 ওয়াট, আর প্রোগ্রাম পাওয়ার হচ্ছে এর 160 ওয়াট। আমি এখানে যদি কিছু ভুল বলে থাকি তাহলে আপনারা এই সুইটন কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়েও দেখতে পারেন। আমার কথায় যদি ভুল থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, আর যদি ঠিক থাকে তো আপনারা জেনেই যাচ্ছেন। আর কিছু জানার থাকলে এর বিষয়ে, ম্যাগনেট কত কী আছে না আছে সেগুলো আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখে নিন। আর যদি না বুঝতে পারেন তাহলে বলুন, তাহলে আমি নেক্সট ভিডিওতে এর যাবতীয়টাই বলে দেবো। মানে যাবতীয়টা, ম্যাগনেট সাইজ থেকে শুরু করে যাবতীয়টা বলে দেবো। ওয়েট 1.70, মানে 1 কেজি 700 গ্রামটা এর ওজন আছে, যেটা ওয়েবসাইটে লেখা আছে। আমি ওজন করিনি, যদি করি কোনো দিন তাহলে বলে দেবো। আর এই আমি এবারে একটা স্পিকারকে প্লাস্টিকের পলিথিন থেকে বার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একলা হাতে ভিডিও করছি, অসুবিধা হচ্ছে, ভিডিওটা নড়ছেও, হাতটাও নড়ছে, যার জন্য সমস্যা হচ্ছে, একটু মানিয়ে নেবেন। আর এই হচ্ছে স্পিকারটা বেরোচ্ছে, দেখুন কোয়ালিটি দেখুন। আমরা যে বাঙালি তার গর্বিত হচ্ছে এটাই, কারণ সব সময় লেখা থাকে সুইটন কলকাতা। এটা আমাদের কলকাতার স্পিকার আছে। আর এই দেখুন স্পিকারের কোয়ালিটি দেখুন, সেই কোয়ালিটি আছে এর, সেই বেসও বার হবে।
কোম্পানির কী হচ্ছে একটু কয়েলে একটু পাচ্ছি। যাই হোক, যখন ফিটিং করবো অ্যাম্পলিফায়ারে বাজাবো তখনই হবে, বাজানো যাবে। তো এটাকেও খুলে নিচ্ছি, দেখিয়ে দিলাম, যাবতীয়টা বলে দিলাম। 1 ইঞ্চি ভয়েস কয়েল আছে, 1 ইঞ্চি ভয়েস কয়েল। তাহলে এই হলো স্পিকার। এটা উপরে একটা কোটিং রাবার কোন। তাহলে এই স্পিকার, এই ক্যাবিনেট এবার ফিটিং করে আপনাদেরকে ফের ভিডিওটা চালু করব। আমি এখন ভিডিওটা একটু পুশ করে নিচ্ছি, কানেকশানটা তাড়াতাড়ি করে নিই। স্পিকার দুটোকে ফিটিং করে ফেলেছি, অ্যাম্পটাও রেডি করে ফেলেছি, অ্যাম্পটাকেও আমি কানেকশান লাইন দিয়ে অন করে ফেলেছি, আর স্পিকারগুলোকে লাইন কানেকশান করে ফেলেছি। এই দেখতে পাচ্ছেন স্পিকার সুইটনেরই আছে। আচ্ছা, এই হচ্ছে আপনাদের স্পিকার। আর আমি এই ক্যাবিনেটটাকে দুটো 8 ইঞ্চি বানিয়ে ফিটিং করতে চেয়েছিলাম, কিন্তু 8 ইঞ্চি দুটো চ্যাচিস বা 8 ইঞ্চি যাবতীয় দুটো নিতে গেছিলাম, দেয়নি। কারণ ওখান থেকে 8 ইঞ্চির জন্য যদি নিতে হয় আপনাদেরকে মিনিমাম 50টা সেটের মাল নিতে হবে, যার কারণে হয়নি। নাহলে আমি 8 ইঞ্চি দুটো ফিটিং রেডি করাই দিতাম। কারণ আমি কদিন দেখছি যে স্পিকার কোম্পানির, জানি না সুইটন কোম্পানির কি মনে হচ্ছে, মার্কেটে ডুপ্লিকেট এসে গেছে, যার কারণে একটু সমস্যাই মনে হচ্ছে স্পিকারে। তাহলে চলুন সাউন্ডটা আপনারা একটু শুনে নিন। তাহলে আপনারা সাউন্ড টেস্টিং শুনলেন। আর ক্যাবিনেটটা সত্যি খুব দুর্দান্ত ক্যাবিনেট। আর যেহেতু এটা 80 ওয়াটের দুটো স্পিকার আছে, আর এইটা তো এই অ্যাম্পলিফায়ারটা তো আপনারা জানেনই। এই অ্যাম্পলিফায়ারটা আপনার বলেইছিলাম আমি এর আগের ভিডিওতে, আর আগের ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। এই অ্যাম্পলিফায়ারটা অত ওয়াট দিতে পারছে না, কারণ একটাই চ্যানেল থেকে চলছে। দুটো স্পিকারকে প্যারালাল করে কানেক্ট করা আছে, একটাই চ্যানেল থেকে দুটো স্পিকার সব চলছে। এই দেখতে পাচ্ছেন একটাই চ্যানেল থেকে চলছে, যার জন্য অ্যাম্পলিফায়ারটা এত ওয়াট দিতে পারছে না। কারণ যদি দিতে পারতো সাউন্ড মারাত্মক সাউন্ড হতো, এই ক্যাবিনেটে মারাত্মক সাউন্ড হয়, এটুকু বলতে পারি, বিশাল সাউন্ড হয়। আপনারা যদি ঘরে শোনেন কাঁপিয়ে রেখে দেবে, ঠিক আছে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবারে আমি আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদি আপনাদের ক্যাবিনেটটা পছন্দ হয়ে থাকে আর সাউন্ড যদি পছন্দ হয়ে থাকে এবং অ্যাম্পলিফায়ার যাবতীয়টা আপনারা ওখানে গিয়ে ডিসকাস করতে পারেন। আর কারো যদি মনে হয় যে আমার কাছ থেকে নেবেন, ক্যাবিনেট বানিয়ে নেবেন, তারাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ফোন করবেন না,
তো তুলতে পারবো না, আপনাদের খারাপ লাগবে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আপনাদের সাথে আমি কথা বলতে পারবো এবং আপনাদেরকে বলতে পারবো। এই ক্যাবিনেট আমি যাবতীয়টাই বিক্রি করি বানিয়ে, দেখতেই পাচ্ছেন এর কোয়ালিটিটা খুব ভালো করে ম্যাট ফিনিশ, মানে আপনার ম্যাট ফিনিশ বলবো না, কারণ রং করিনি, এটার উপরে আমি JBL যে কাপড়টা মারা হয় ওইটাই মেরেছি। আর এই হচ্ছে আমার বক্স, দেখতে পাচ্ছেন লুকটা কীরকম আছে। আপনাদের যে মিনি সেট আপ বলেছিলাম, যাদের শখ আছে মিনি সেট আপে তারা এরমভাবে করতে পারেন, দুটো 8 ইঞ্চি দিয়ে 80 ওয়াট না একটু হাই ওয়াটের, এতে আপনারা 120 ওয়াট 150 ওয়াট 8 ইঞ্চির মধ্যে আপনারা এর ভিতরে লাগাতে পারবেন। দুটো লাগিয়ে দিন, বেসের হিসাবে কাজ করান, আর দুটো টপ বানিয়ে নিন ছোটোর ওপরে। আপনাদের যে সেট আপের ইচ্ছাটা আপনাদের সত্যি হয়ে যাবে, কারণ সবার কাছে তো সম্ভব হয় না যে 12 ইঞ্চি এ করবো 12 ইঞ্চি স্পিকার লাগাবো কি 15 ইঞ্চি স্পিকার লাগাবো। এখানে আপনারা 8 ইঞ্চি এতেও ফ্রিকোয়েন্সি রেসপন্স, আপনারা তো এর শুনেছেন সেন্সিটিভিটি কী আছে 91 dB, আপনাদের যথেষ্ট হয়ে যাবে ছোটোখাটো আবদ্ধ এরিয়ার মধ্যে। আর আমি এটুকু বলতে পারি এর সাউন্ড দুর্দান্ত সাউন্ড হয়, কারণ এর আগে আর একটা আমার বানানো আছে দুটো 8 ohms-এর 80 ওয়াটের স্পিকার দিয়ে সুইটনের, তখন অবশ্য অরিজিনাল বা ডুপ্লিকেটের কোনো এ ছিল না, তখন ভালোই ছিল। আর আপনাদেরকে দেখিয়ে দেবো, এর ভালো হচ্ছে সাউন্ড, হয়তো ম্যানুফ্যাকচারিং এই স্পিকারটা একটু সমস্যা দেখা দিচ্ছে, এটা আমি দেখে নেবো, কাস্টমারকে দেখে এটা দিয়ে দেবো। আর এটা একদম ওকে সাউন্ড হচ্ছে। এমনি এমনি আপনাদেরকে দেখালাম, সাউন্ডটা আপনাদের তো ভালোই লেগেছে হয়তো। আর ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর আজকের এই পর্যন্তই, কারণ এবারে আমাকে অ্যাম্পলিফায়ার এই বক্সটা দিতে যেতে হবে, কারণ সে বারবার ফোন করছে, এবার আমাকে বক্সটা দিতে যেতে হবে, বক্সটা দিয়ে দেবো। আর যে বক্সটা যার কাছে যাচ্ছে তার কাছে আমার একটা নিজের হাতে তৈরি বক্স এবং একটা অ্যাম্পলিফায়ার নিজের হাতের, সে নিয়ে গেছে। আর এই বক্সটা রেডি করা হয়েছে, ওই বক্সটাতে আছে একটা স্পিকার 8 ইঞ্চি আর একটা টুইটার আছে। আর এবার এই দুটো হুপার দিয়ে দিলাম তাহলে এই দুটোর সাউন্ড আপনার বেসে কাজে লাগাবে উনি, আর ওটাতে সাউন্ড হবে, আর অবশ্যই ভালো সাউন্ডই হবে, ঘর কাঁপানোর মতো একটা রুম। আর কি বলবো, অনেকে হোম থিয়েটার করেন, হোম থিয়েটারের সাউন্ডের ক্ষেত্রে বলি, ওদের যে সাবুফারটা থাকে, ওর যে ফ্রিকুয়েন্সি রেসপন্স হয় সেটা অনেক কম হয়, যেমন কি 42 dB 40 dB 38 dB, যার কারণে ওর বেসটা খুব লো নয়েজ থেকে ভেসটা ওঠে। আর এর বেসটা শুরু হয় কোথা থেকে, আমরা 52 dB থেকে, মানে 52 dB বলছি, 52 হার্জ থেকে, তাহলে 52 হার্জ থেকে আপনাদের এই স্পিকারটা ওয়ার্কিং শুরু করে দেয়। আর এটুকু বলতে পারি, বাইরেও ব্যবহার করতে পারেন, ঘরের ভিতরেও ব্যবহার করতে পারেন, যথেষ্ট সাউন্ড হবে আপনাদের জন্য। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আপনারা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর সাবস্ক্রাইব করুন আমার স্পিকার চেকার ইউটিউব চ্যানেলটিকে। তাহলে টাটা। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো আজকের, আপনারা ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি কারোর প্রয়োজন হয়। অ্যাম্পলিফায়ার, তারপরে এই বক্স, আমি তো যাবতীয়টাই বানাই, 12 ইঞ্চি থেকে শুরু করে যাবতীয়, যার যেরকম রিকোয়ার হবে সেই হিসাবে আমি করে দেবো। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য। আমি দেবাশিস, আর সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করুন।